হ্যালো এভরিওয়ান। তো লাইট হোক বা সাউন্ড সব কিছুর একটাই নাম, এনআর ইলেকট্রিক অ্যান্ড সাউন্ড। তো আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে ব্লগটি হতে চলেছে। তো একটা সাউন্ডের কাজ আছে, তো সেখানে আমরা কি সাউন্ড সেট আপ করবো, তো সেই জায়গাটা আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। আর ওখানে থাকছে আজকে 3 পেয়ার লাইনার থাকবে, আর 2টো ভয়েস মনিটর থাকছে, আর ওখানে অর্কেস্ট্রারেরও কাজ আছে। তো এটা দুদিনের সাউন্ড প্রোগ্রামের কাজ আছে। তো এই কাজটা হচ্ছে আমার আর আমার পার্টনারের কাজ। তো এটা গত বছরেও করেছিলাম, তো এবছরেও করছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ রাত এখন 7টা বাজে, চোং বাঁধা হচ্ছে। আর এই সাইডে মনির অবস্থাটা একটু দেখে মনে হচ্ছে ও মিস্ত্রি না, ও হচ্ছে ঠিকাদার, আর এই যে মিস্ত্রি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে 3 পেয়ার লো রাখা আছে, আর এই সাইডে লাইনার এখনও হ্যাঙ্গিং হয়নি, এখন কাজ হচ্ছে, পাড়ের কাজ চলছে। আর এই সাইডে কাজ চলছে। তো আমাদের পার্টনার যে আছে সে তার সাজেশনেই কাজ হচ্ছে। আর এই যে আমাদের পুরনো লেবার এখন কাজ ছেড়ে দিয়েছে। আর এই সাইডে হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, আর এই একটা মিস্ত্রি। এই সাইডে লাইন জোড়া হচ্ছে মেশিনের। আর এই সাইডে আলম। তো এই যে পার্ট সেট আপ হচ্ছে। আর সেই উপরে একজন আছে, এটা হচ্ছে সেকেন্ড মিস্ত্রি। তো এখনো কাজ অনেকটাই বাকি আছে। তো লাইনার এখনও হ্যাঙ্গিং হয়নি, হবে একটু পরেই। তো আজকের সাউন্ড যে চালাবে সে আসছে এখনও, তার নাম হচ্ছে হাবলু। তো সেই হাবলু কদিন আগে ট্রেন্ডিংয়ে উঠেছিল যে দরজা খুলে দেখ মা তোর হাবলু এসেছে। তো সেই হাবলু না, এটা আমাদের সাউন্ডম্যান হাবলু। তো বন্ধুরা তোমরা এখন দেখতেই পাচ্ছ এখন চেন পুলি তোলা হচ্ছে লাইনার হ্যাঙ্গিংয়ের জন্য। তো এই সাইডে উপরে আছে মিস্ত্রি, সেই সাধু বলে। তো ও চেন পুলিটা তোলা হচ্ছে এখন। তো চেন পুলিটা না করে প্রায় 12 থেকে 15 কেজি ওয়েট আছে, তার বেশি হবে তো কম না। তো এই চেন পুলিতেই হ্যাঙ্গিং হবে লাইনার। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে সার্ফি হ্যাঙ্গিং হচ্ছে, পার লাইট হ্যাঙ্গিং হয়ে গেছে। তো আর এই সাইডে লাইনারও হ্যাঙ্গিং হচ্ছে, চেন পুলিতে তোলা হচ্ছে এখন। তো এই সাইডেও রেডি হচ্ছে। তো একটু পরেই সাউন্ড সেট আপটা ওই সাইডে কন্ট্রোলটা রেডি হবে। তো উপরে কাজ আছে মনি আর রাকিবুল এই সাইডে, আর এই সাইডে হচ্ছে আলম আছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার মিস্ত্রিকে সিগারেট খাওয়ানো হচ্ছে না বলে, তো ও এখন রেগে যাচ্ছে। তো ও বলছে ক্যাশটা লাগা মাজাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে সাউন্ডম্যান চলে এসছে। তো এখনই সাউন্ড রেডি হবে। তো সেই হাবলু চলে এসছে, সেই হাবলু কদিন আগে ট্রেন্ডিংয়ে বার হয়েছিল, দরজা খুলে দেখ মাত্র হাবলু এসছে। সেই হাবলু না কিন্তু এটা হচ্ছে আমাদের সাউন্ডম্যান হাবলু। তো ওই সাইডেই সাদ্দাম, ডাকনাম সাধু। মণি কোথায় মণি? তো ওই সাইডে সব সেট আপ রেডি হয়ে গেছে। তো এখনই পাওয়ার লাইনটা দিয়েই সাউন্ড টেস্ট হবে। আর এই সাইডে আমার যে পার্টনারটা রয়েছে তার এখন খুব চিন্তায় আছে। তো এই সাইডে হ্যাঙ্গিংও হয়ে গেছে লাইনারি, আর এই সাইডে সার্ফিও রেডি আছে, পাওয়ারও রেডি। তো এখনই পাওয়ার লাইন দিয়ে চেক করা হবে।
বেলুন ফাটিয়ে তাকে আসতে হবে। গলি ছেড়ে দাও, বাচ্চা দাও, গলি ছেড়ে দাও, গলি ছেড়ে দাও, গলি ছেড়ে দাও। আছে ওখানে বোতল আছে। আপনার সামনে চলে যাবেন। যারা বিবাহিত মহিলা হাড়ি ভাঙতে ইচ্ছুক তারা আমাদের মঞ্চের সামনে অসীবাদ্দা যাচ্ছে। অসীবাদ্দার সঙ্গে ম্যাজিক করে একদম চলে যাবে। এই বাচ্চারা তোমরা পিছনে সরো না, বাচ্চারা পিছনে সরো, একটু চেপে এসো। রেহান আলী ফার্স্ট প্রাইজ দিয়ে দাও বাপ্পা। সেকেন্ড প্রাইজ ঠিক আছে কেটে দাও। 3 নম্বর আসেনি, ওদিকে রেখে 3 নম্বরটা এখন আসেনি। 3 নম্বরটা একদিকে রেখে দাও, একদিকে। হ্যাঁ উল্টো দৌড় আতিসান ফারুক আলী সাতমান, এই 3 জন উল্টো দৌড়ে ফার্স্ট সেকেন্ড। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো রাত এখনও অনেকটাই বেজে গেছে, 10টা বেজে পার হয়ে গেছে। তো এখনও সাউন্ড সেট আপ চলছে। এটা হচ্ছে ইনপুটের সাউন্ড ব্যালেন্স করছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের ওখানে কি কি মেশিন বক্স সেট আপ হয়েছে। এখনও অর্কেস্ট্রার উঠতে এখনও আধা ঘন্টা লাগবে। তো তোমাদের সামনে গিয়ে আমি দেখাচ্ছি কী কী সাউন্ড সেট আপে কী কী আমি ইউজ করেছি আর ইনপুটে কী কী আছে সেটা তোমাদেরকে দেখানো হবে এখনই। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তো তোমাদেরকে আমি সেট আপটা দেখাতে পারিনি পুরো ভালোভাবে কী কী আমি সেট আপ করেছিলাম। তো এখন রাত 2টো বাজে, তো সব সেট আপ খুলে গিয়েছে। তো এখন লোড করা হবে। তো এই সাইডে সবাই কাজে ব্যস্ত আছে। তো আমাদের মিস্ত্রি মেলাতে পারছে না হিসাব, কার কোন কট কী আছে। আর এই যে ভোদাদার মেন ম্যানেজার, আর এই সাইডে আরেকজন পোস্টে উঠেছে। আর এই যে সাইডে এই যে মেন মিস্ত্রি আমাদের সাধু, তুমি কিছু বলবে এখন? ওকে ঠিক আছে। তো ঠান্ডা খুব